প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। এই সুন্দর একটা জায়গার মধ্যে এখানে বেশ কিছু বাজরিকার পাখি রয়েছে। তো এখানে সবগুলো পাখি নর্মাল বাজরিকার। তো এখানে যে সমস্ত পাখিগুলো রয়েছে, এখানে 4টা খাঁচা রয়েছে। খাঁচার সাইজগুলো হচ্ছে 12x18। আর সাথে দেখতে পাচ্ছেন ফুল সেট আপ আছে, এখানে হাড়ি আছে। এটার মধ্যেই 2টা হাড়ি আছে, ওই সবগুলোতে একটা করে হাড়ি, মানে টোটাল খাঁচা ছাড়া বাকি সবগুলোই সেট আপ। 2টা হাড়ি এটার মধ্যে শুধু ডাবল করা আছে, কারণ এখানে 4 জোড়া পাখি আছে। এখানে একটা জোড়া পাখি আছে বাজরিকার, নিচেও একটা জোড়া পাখি আছে। আর এখানে এটা হচ্ছে সিঙ্গেল। তো বলছে এটা নাকি উড়ে গেছে। তো এখানে সমস্ত পাখিগুলো একসাথে সেল হবে। তো আপনারা যারা নিতে চান পাখিগুলো দেখেন, সবগুলো এখানে অ্যাডাল্ট আছে, সবগুলোই রানিং। আর এখানে দেখেন ফিমেলগুলো পুরো মোডে চলে আসছে। আর এখানে একসাথে রেখে দেওয়ার কারণে দেখেন ডিম পারতেছে, কিছুদিন পর পর একটা একটা করে ডিম পারে। আর ওগুলো ওই দেখেন ওরা একটু ফাটায় ফেলছে, এগুলো ফাটিয়ে ফেলতেছে আর কি, নষ্ট হয়ে যাচ্ছে ডিমগুলো। তো আপনারা চাইলে এইগুলো নিয়ে আপনারা একটু যারা দেখেন বুঝেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন কোনটার সাথে কোনটা জোড়া আছে। তো নিয়ে জোড়া দিয়ে দিতে পারবেন। আর এগুলো তো জোড়া আছেই। তো এই সমস্ত সবগুলো পাখি ফুল সেট আপ সহ বিক্রি করা হবে। তো এখানে আমি বলি, এখানে আছে 4 জোড়া পাখি, আর এখানে আছে 1 জোড়া। 4 1 2 3 4 5 জোড়া। এখানে 1 জোড়া 6 জোড়া। আর এখানে একটা সিঙ্গেল, আর সিঙ্গেলটা হচ্ছে মাদি। এখানে আপনারা দেখেন সবগুলোই রানিং পাখি। তো আপনারা এই সমস্ত সবগুলো যদি পাখিগুলো নেন, সবগুলো একসাথে নিতে হবে। সেই ক্ষেত্রে খুবই আকর্ষণীয় প্রাইসে আপনারা নিতে পারবেন। আপনারা সবগুলো যদি নেন 4500 টাকা দাম চাওয়া হচ্ছে। কিছুটা আপনারা যদি নিতে চান কিছুটা অনার করা যাবে। আর এই লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার শিয়ালবাড়ি। তো শিয়ালবাড়ি যদি আপনারা চাইলে আপনাদের এসে নিতে হবে, এগুলো হোম ডেলিভারি করা সম্ভব না। তো যারা মিরপুরে থাকেন চাইলে এসে এগুলো নিতে পারবেন। সবগুলোর প্রাইস দাম চাওয়া হচ্ছে একদম 4000 টাকা হলে সেল করে দেওয়া হবে। এখানে একটা হাঁড়ি আছে, লাঠি আছে, এই খাবার পাত্র আছে, ফিল্টার আছে, পানি ফিল্টার। আর আছে 12x18 সাইজ খাঁচাগুলো এগুলো একটু জং পড়ে গেছে, কিন্তু খাঁচাগুলো এগুলো একটু ভালো। বর্তমানে যেগুলো চলতেছে দেখেন, এটা একটু মোটা। আর এটা হচ্ছে বর্তমান এগুলো চলতেছে যেরকম পাতলা, এগুলো হচ্ছে 220 টাকা করে নতুন বিক্রি হয়। তো এবারে যেগুলো দেখলাম, আসলে 1 জোড়া পাখির দামও কিন্তু আসলে খাঁচা সহ তেমন একটা বলা হয়নি। আমরা নর্মালি এবারে যে 700 থেকে 800 টাকা বা এই পাখিগুলো বিক্রি হয়ে থাকে বাজারে খুচরা। তো আপনারা সবগুলো যদি পাখি নেন, 4টা সেটআপ আছে, আপনারা চাইলে একদম 4000 টাকায় নিতে পারবেন। আপনারা যে স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করলে সরাসরি এসে দেখে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতন। পাখিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো হেলদি এবং সুস্থ পাখি আছে, একটা পাখিও অসুস্থ নাই। যদি পাখি অসুস্থ মনে করবেন যেটা, ওটা আমি আপনাকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আপনাদের জন্য একটা বাজিকার পাখি ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আর এই সমস্ত পাখিগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন আমার দায়িত্ব। এই সমস্ত পাখিগুলো সরাসরি আমাদের পেজ থেকে আপনারা নিতে পারবেন। আর যে নম্বরটি দেওয়া আছে, এই নম্বরটি হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে পাখিগুলো আপনারা নিতে পারবেন।